আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেক দিন পর ব্লগ করছি, সাডেন ব্লগ। কারণ হচ্ছে এমনিতে একটু মন ভালো ছিল, একটু সাজুগুজু করছি, ভালো লাগতেছিল। আর ইউনিভার্সিটি যাচ্ছি, তো ভাবলাম একটু ব্লগটা করেই ফেলি। ইউনিভার্সিটির সামনে আর আমি আমার অনেকদিন পর আমার পাগলা ফ্রেন্ডের সাথে দেখা করতেছি। সে আমাকে ভুলে গেছিল, তাই না? ভুলে গেছিলাম না? জি না, আমি ভুলে যাই না, সবাই ভুলে যায়, খালি আমি ভুলি না। জীবনেও না, আমি মানুষ ভালো, কিন্তু এই যে বাটপাট ছিটা যা আছে সব ও মানুষ ভুলা যায় না। মানে কি বলবো, আমাদের মতো তো আর হয় না। আমি কিছু বললাম না, ঠিক আছে? আর চলো তাহলে আমরা এখন চা খাই। চলো চা খাই। আমি এখন ক্লাসে। কি ক্লাস? ঘুমন্ত ক্লাসে একজন হাই তুলতেছে, গুড মর্নিং। একজন সকাল হয়নি, আর কি এই যে পাশে এটা তো সকাল হয় না, কি টাকায় ঘুমাইতেছে। তো রকি সে হাই হাই। তুমি আর ঘুমাও না? ওই যে পিছনে যে ক্লাসে ওগুলো সবগুলো ঘুমাচ্ছে। আর একটা বোরিং ক্লাস হচ্ছিল, আমি পিছনে বসে ভিডিও করছি। সো ওয়েলকাম টু মাই সেকেন্ড বোরিং ক্লাস। এই ক্লাসটা অনেক বোরিং। সো স্যার আমার পাশে বসছে, লিটারেলি সেও ঘুমোচ্ছে। তার চোখের শাটার খোলা থাকলেও বন্ধ গানছে, ঘুমোচ্ছে। হ্যাঁ উঠো, ক্লাস করো। স্যারকে ডাকবো? বোরিং টাইম শেষে এখন বার্গার টাইম। সো থ্যাংক ইউ সারা। ভিডিও এটা হচ্ছে স্টাইল না? ক্যামেরার সামনে। আর এই যে ক্যামেরা না থাকলে অবস্থা এক কামড়েই সাবার। এভাবে সস মাখাবেন, বের হচ্ছে না এভাবে কামড় দিতে হবে, মুখ টুক মাখাই দিলে ফেলতে হবে এভাবে। বৃষ্টি বৃষ্টি অনেক বৃষ্টি হতেছে, ভার্সিটি থেকে বের হয়ে নামলাম। দাঁড়া আছি, কারণ সম্ভাবনা নেই। ভিজার ইচ্ছা আছে, বাট ভিজবো না। এখন তো আর কারো কথা বেরোবে না, এখন আর কারো কথা বেরোবে না, ঠিক আছে? বলো বলো বলো। আরাম পাচ্ছ? তারপর আরো বলো। এখন চুপ হয়ে যাচ্ছ কেন? তারপর অঙ্গনের জীবনটা যে বেদনা বুঝা যেতেছে। অঙ্গন জীবনটা সুখীময়। কি জীবন বলো? দিনের চা অনেক মজা, বৃষ্টির উপভোগ। শুনো, হ্যাঁ হ্যাঁ, না তা ঠিক আছে। তোমরা যে সবাই চা খাচ্ছ, আমি একজন রোজাদার ব্যক্তি, আমার সামনে তোমাদের লজ্জা করে না? তুমি যে রোজ আবার সবাই জানাইতে হবে? বিশ্বাস কর, জন্মের পর লজ্জা আসলেই না। এটা আমরা জানি সাকিব, আমরা আগের ভিডিওতে দেখছি এটা। তুই জামা কাপড় ছাড়াচ্ছ। নাহিয়ান অনেক লজ্জা পায়। নাহিয়ান আমার দেখ, ওর এখন বুলটি বন্ধ হয়ে গেছে আমার ক্যামেরার সামনে এসে। কিন্তু তুই যে এই যে প্লাস মেরা তেলতেলা বানাই দিছিস চেহারাগুলা, তুমি তোমার চেহারা এমনই। তেলের গোডাউন, মেরা তেলের অনেক সংকট আছে। এই দেখ তেলের অনেক সংকট আছে। আমরা যদি পানি সারা পানি, তুমি যে বৃষ্টিতে ভিজছো ওটা তেল না, বুঝছো? হ্যাঁ ভিতর থেকে আসা আবেগ। তেলের কোম্পানিগো আমাদের সাথে ডিল করা উচিত। ঠিক আছে, তোমরা তারা চা খাও, বুঝছো? এত আবেগ দেখাও না। Now it's time to go home. আজকে দিনটা অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ ফর দিস। আর আজকে সারাদিন কী করছি তা আপনার সাথে শেয়ার করলাম। লাস্টে এখন বৃষ্টি হচ্ছিল, বাসায় যাচ্ছি। সো আবার নেক্সটে কী করছি সেটা দেখতে পেলাম। এখনই সাবস্ক্রাইব করেন।